আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে করে দেখাবো বাংলাদেশের জনপ্রিয় চিকেন চাপ। আমরা হয়তো অনেকেই জানি এই চিকেন চাপের সাথে এক ধরনের সালাদ তৈরি করা হয়, সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখিয়ে দেব আমি লুচি, সেটি কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে আধা কাপ পরিমাণ আমি আটা নিয়েছি আর নেব 1 কাপ পরিমাণ ময়দা। এর সাথে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ লবণ। লুচিটার স্বাদ বাড়ানোর জন্য আমি 1 স্পুনের মতন চিনি দিয়ে দেব আর দিয়ে দেব 1 স্পুনের মতন তেল। এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে কিছুক্ষণ। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল পানি দিয়ে এটাকে একটা খামির তৈরি করে নিতে হবে। আমি প্রয়োজন মতন পানি দিয়ে একটা খামির তৈরি করে নিতেছি। কিছুক্ষণ হাত দিয়ে মাখিয়ে একটা খামির তৈরি করে নিতে হবে। আমার খামিরটি তৈরি করা হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দেব 10 মিনিট রেস্টে। আমি খামিরটা রেস্টে রেখে এখানে কিছু পরিমাণ চিকেন ব্রেস্ট নিয়েছি হাড় ছাড়া। এগুলোকে ভালো করে পানি জড়িয়ে আমি নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব 2 স্পুনের মতন টক দই। টক দই দেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 স্পুনের মতন রসুন বাটা। আর দেব হলুদের গুঁড়া 1 স্পুনের মতন, মরিচের গুঁড়া 1 স্পুনের মতন, ধনিয়া গুঁড়া সেটাও নিলাম 1 স্পুনের মতন, কারি মশলা সেটাও 1 স্পুনের মতন, শাহি জিরা সেটাও নিলাম 1 স্পুনের মতন। আর দিয়ে দেব হাফ স্পুনের মতন ব্ল্যাক পেপার। এখন হাতের সাহায্যে এগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে চারিপাশ। দেখতে পাচ্ছেন আমি এগুলোকে মাখিয়ে নিতেছি। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে রেস্টে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। আর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন। এটা আমরা চিকেনটা কুট করতে লাগবে। অন্যদিকে রেস্টে রাখা খামির থেকে আমি এখানে মিডিয়াম সাইজের রুটির মতন বেলে নিয়েছি। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখন দিয়ে দেব বেলে রাখা সেই লুচিগুলো। দিয়ে এগুলোকে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এগুলোকে ফ্রাই করে নিতেছি। এভাবে তেলের মধ্যে দিয়ে আমি সবগুলো লুচি ফ্রাই করে নেব। আমার সবগুলো লুচি ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। রেস্টে রাখা চিকেন চাপগুলোকে এখন আমি বেসনের মধ্যে কুট করে নেব। এগুলোকে ভালো করে বেসনের মধ্যে কুট করে নিতে হবে চেপে চেপে। কুট করা হয়ে গেলে এখন দিয়ে দেব আমি ফ্রাই প্যানের মধ্যে। ফ্রাই প্যানে দিয়ে এগুলোকে লো হিটে সময় নিয়ে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যানে দিয়ে এগুলোকে লো হিটে ভেজে নিতেছি। এভাবে করে আমি সবগুলো চিকেন পিস ফ্রাই করে নেব। এখন আমি আপনাদেরকে সেই সালাডটি তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু পরিমাণ শসা কুচি নিয়েছি,
কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, গাজর কুচি নিয়েছি আর একটা কাঁচামরিচ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব টক দই আর দিয়ে দেব 2 স্পুনের মতন তেঁতুলের মাড়। আর দেব সামান্য পরিমাণ লবণ। হাফ স্পুনের মতন ব্ল্যাক পেপার দিয়ে দেব। আর সব শেষে দিয়ে দেব 1 স্পুনের মতন ধনিয়া পাতা কুচি। এখন এগুলোকে সব মিক্স করে নিলে হয়ে যাবে আমাদের চিকেন চাপের সালাডটি। তাহলে দেখলেন তো কতটা সহজ অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই চিকেন চাপটি। এটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক করবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।